ଆମ ଗାଁ କ୍ରିକେଟ ଟୁର୍ଣ୍ଣାମେଣ୍ଟ ଚାଲିଥାଏ, ଟିମ୍ ଜିତିବାକୁ ତୁମର ବାକି ମୋର ହାର୍ ସେଞ୍ଚୁରିବାକୁ କରନ୍ ବାକି ସେପଟେ ବଲ୍ ପଡ଼ିଲା ଆମ ଗାଁ ଶଙ୍କରା ବଲ୍ ପକେଇଲା ଆମକୁ ପକାବେ କେତେ ଜୋର ପକଉଛୁ, ସେ ଯେତେ ଜୋର ପକେଇଲା ମୁଁ ସେତିକି ଜୋର ବୁଲେଇ ଦେଇଛି ତ ଆଉ ବାଜିଗଲା ଜାଗାରେ ବାଜିଗଲା, ତାପରେ ତ ବଢ଼ିଲା ଆଉ ଏମିତି ବଢ଼ିଲା ଯେ ଏମିତି ବଢ଼ିଲା ଯେ ଓଡ଼ିଶାରୁ ଡୁବାଇ ଯାଏ ଯେତିକି ସବୁ ବ୍ରାଣ୍ଡେଡ୍ ଚୋରି କମ୍ପାନୀ ଅଛି ସଞ୍ଜ ଚିଠି ଲେଖିଲି ଆଉ ମେଲ୍ ବି କଲି ହେଲେ କିଛି ଲାଭ ହେଲାନି, ଶେଷରେ କ'ଣ କଲି ନା ଚିନ୍ତାଧାରା କଲି, ମୁଁ ଦେଖିଲି ଡାଳ ଠାରୁ ଫଳ ଓଜନ ହେଲା, ଏତେ ବଢ଼ିଲା ଯେ ଟୋଟାଲ ଗଛ କେମିତି ଓହ୍ଲେଇଲା, ଖାଲି ଗଛ ଡାଳ ସହିତ ଫଳ ଛିଣିକି ତଳେ ଗଳି ପଡ଼ିବ ଆଉ, ଯଦି ବା ଗଛ ସହିତ ଡାଳ ନ ଭାଙ୍ଗେ ତାହେଲେ ହଉଛି ଗଛ ମରିଯିବ ଆଉ, ସବୁ ଭିଟାମିନ ଡାଳ ଫଳ ଟାଣି ନବ ଆଉ ଗଛ କ'ଣ ବଞ୍ଚିବ, ଯାଉ ତାପରେ କ'ଣ କଲି ନା ଆଡଭାଇଟ ଲାଗିଥିଲା ଗୋଟେ ଯାହାର ଯାଉ ଯୋଉ ଆଡଭାଇଟ ଲାଗିଥିଲା, ସେଇ ଯୋଉ ଗୋଟେ ଆଡଭାଇଟ ଲାଗିନି ଆପଣ ଦେଖନ୍ତୁ ଗୋଟେ ପୁଷ୍ପା ପୁଷ୍ପା କ୍ଲିନିକ କ'ଣ କହୁଛି, ଯାହା ସେ କ୍ଲିନିକ ଠିକଣା ପାଇକି ଗଲି, ବିଶ୍ୱାସ କର ଗୋଟେ ନର୍ସ ମାନେ ହାତ ମାରୁ ମାନେ ଚାଞ୍ଚ ଚାଞ୍ଚ ତ ବ୍ଲଡ ଲାଗିଗଲା ଆଉ ବେଡ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଓଦା, ତାପରେ ମୋ ଭାଇ ବି ବିଦା ନମସ୍କାର। ରାଧା ପଣ୍ଡା ଅଫିସିଆଲ ୟୁଟ୍ୟୁବ ଚ୍ୟାନେଲ ତରଫରୁ ଆପଣମାନଙ୍କୁ ସ୍ୱାଗତମ ଏବଂ ଏକ ନିଆରା ଭଳି ଭିଡିଓ ସହିତ ହୃଦୟରୁ ଅଭିନନ୍ଦନ। ବର୍ତ୍ତମାନ ଆମ ସାଙ୍ଗରେ ଯିଏ ଅଛନ୍ତି ଆଜିର ଭିଡିଓରେ ସେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ନିଆରା, କାରଣ ସିଏ ହେଉଛନ୍ତି ହାସ୍ୟାତ୍ମକ କଳାତ୍ମକରେ ଭରପୁର ହାସ୍ୟରସ ଏବଂ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ହସେଇବାର ଯିଏ ଯନ୍ତ୍ର ସବୁ ଭିତରେ ରଖିଛନ୍ତି ସିଏ ହଉଛନ୍ତି ଆମର କେଞ୍ଚୁଆ। ମୁଁ ଭାବିଥିଲି ଖାଲି ଚୁଆ କିନ୍ତୁ ତାଙ୍କ ପୂର୍ବରୁ ଲାଗିଛି କେ, ତେଣୁକରି ସେ କେଞ୍ଚୁଆ। ଆଜ୍ଞା କେଞ୍ଚୁଆ ଭାଇ ଆମ ଚ୍ୟାନେଲକୁ ପ୍ରଥମେ ସ୍ୱାଗତ। ନମସ୍କାର, ନମସ୍କାର ଓଡ଼ିଶା, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ କଳା। ଆପଣଙ୍କ ଚ୍ୟାନେଲକୁ ମୋ ତରଫରୁ ଆମ ଟିମ୍ ତରଫରୁ ଢେର ସାରା ଅଭିନନ୍ଦନ ଶୁଭେଚ୍ଛା। ଯା ହଉ ଆପଣ ଏମିତି ଗୋଟେ ଚ୍ୟାନେଲ କରିଛନ୍ତି ବୋଲି ଆପଣଙ୍କ ମାଧ୍ୟମରେ ଆମେ ଟିକେ ମାଡ଼ି ଚାଲିଛୁ। ଆଉ କଣ କହିବା, କଣ କେମିତି କଣ ଲାଗୁଛି ଖଣ୍ଡଗିରି ମହୋତ୍ସବରେ, କେମିତି କଣ ଅନୁଭବ କରୁଛନ୍ତି ଏ ବର୍ଷ? ଯାହା ହଉ ସାର୍, ଏଇଟା ଗୋଟେ କଥା ମୋତେ ପଚାରିଲେ, ଖଣ୍ଡଗିରି ମହୋତ୍ସବ ଏ ବର୍ଷ ବହୁତ ବଢିଆ ଚାଲିଛି। ଆମେ ବର୍ତ୍ତମାନ 6ଟା ପାର୍ଟି ସେକେଣ୍ଡ ଫେଜ୍ରେ ଅଛୁ, ତୁଳସୀ ଗଣନାଟ୍ୟ, ଶିବାନୀ ଗଣନାଟ୍ୟ, ଯାତ୍ରା ସ୍ୱର୍ଣ୍ଣମହଲ, ଯାତ୍ରା ସ୍ୱପ୍ନମହଲ ଏବଂ ଯାତ୍ରା ରଙ୍ଗମହଲ, ତା ଦେହରେ ସୂର୍ଯ୍ୟ ମନ୍ଦିର ବି। 6ଟା ପାର୍ଟିରେ ପ୍ରାୟ ସବୁ ପାର୍ଟି ହାଉସଫୁଲ୍ ହେଉଛି, ସବୁ ପାର୍ଟିରେ ଭରପୁର ଲୋକ ଦେଖୁଛନ୍ତି, କାରଣ ଇଏ ଏକ ନିଆରା ଯାତ୍ରା। ଖଣ୍ଡଗିରି ଦେଖିବା ପାଇଁ ଦର୍ଶକ ଅପେକ୍ଷା କରିଥାନ୍ତି, ଯେ ଯିଏ ଯୋଉଠି ଦେଖନ୍ତୁ ସେ ନାଟକକୁ ଦର୍ଶକ ଦେଖିଥିବେ, 5 ଥର ଦେଖିଥିବେ, କିନ୍ତୁ ଖଣ୍ଡଗିରି ଦେଖିବାକୁ ଦର୍ଶକ ଆସନ୍ତି, କାରଣ ଏଠି ଯାତ୍ରା କରିବାର ଯୋଉ କଳାକାର ଭିତରେ ଜିଲ୍ ଗୋଟେ ଅଲଗା, ସେ ଯାତ୍ରା ଏ ଯାତ୍ରା ଭିତରେ ନିହାତି ଆପଣଙ୍କୁ ଟିକେ ତଫାତ ଲାଗିବ ନିଶ୍ଚିନ୍ତ ଭାବରେ। ତ ବର୍ତ୍ତମାନ ଆପଣଙ୍କର ଯାତ୍ରା ସ୍ୱପ୍ନମହଲରେ, ବର୍ତ୍ତମାନ ସ୍ୱର୍ଣ୍ଣମହଲରେ ଯାତ୍ରା ସ୍ୱର୍ଣ୍ଣମହଲରେ ଆପଣ ଅଭିନୟ କରୁଛନ୍ତି, ସ୍ୱପ୍ନମହଲ ଆଗରେ ବର୍ତ୍ତମାନ ଇଣ୍ଟରଭ୍ୟୁ ଦେବେ। ଆଜ୍ଞା, ତେଣୁକରି ସ୍ୱପ୍ନମହଲ ଆଉ ସ୍ୱର୍ଣ୍ଣମହଲ ପ୍ରାୟ ସବୁବେଳେ ଏକା ହେଇଯାଏ, ମୁଁ ବି ବେଳେବେଳେ ବାଇକ୍ରେ ସ୍ୱର୍ଣ୍ଣମହଲ କହିଦେଉଛି, ଆଉ ବେଳେବେଳେ ସ୍ୱର୍ଣ୍ଣମହଲ କଳାକାରଙ୍କୁ ବି ସ୍ୱପ୍ନମହଲରେ କହିଦେଉଛି, ତେଣୁ ସେ ବି ଭୁଲବାଲ ହେଇଯାଉଛି। ସ୍ୱପ୍ନମହଲ ସ୍ୱର୍ଣ୍ଣମହଲ ଖାଲି ଗୋଟିଏ ଖାଲି ନଅଫଳାଟା ଆଉ ପୁରା ପ୍ରାୟ ପାଖାପାଖି। ତ ବର୍ତ୍ତମାନ ଯୋଉ ଯାତ୍ରା ସ୍ୱର୍ଣ୍ଣମହଲର ଭାଇରାଲ ନାଟକ, କେତେ ଦୁଃଖ ଦେବୁ ଦେହ କାଳିଆ, ତାପରେ କଣ ରହିଛି ଆପଣଙ୍କର ଅଭିନୟ? ତା ଦେହରେ ମୋର ଗୋଟେ ଅଛି ନାଟକର ଡ୍ରାଇଭରଟା, ମୋର କର୍ପୋରେଟର ଡ୍ରାଇଭର, ନାଟକ ଭିତରେ ବି ଅଛି, ନାଟକ ବାହାରେ ବି କମେଡ଼ି ସିନ୍ କରୁଛି, କମେଡ଼ି ସିନ୍ ଗୁଡ଼ାକ ବହୁତ ଉଚ୍ଚକୋଟର ଲେଖିଛନ୍ତି ଆଶୁତୋଷ ସାର। କ'ଣ କହିବି ସାର, ଆଉ ତ କହିବାକୁ ଇଏ ଲାଗୁଛି ଯେ ବର୍ତ୍ତମାନ ସାର୍ ମାନେ ହାସ୍ୟରସ ଦେଉନାହାନ୍ତି, କହୁଛନ୍ତି ହାସ୍ୟବାଲା ତ ମରିଯାଅ, ଆଉ ଯାହା ତ ସେ ଚରିତ୍ର ଭିତ୍ତିକ ଅଭିନୟ ଦେଇଦେଉଛନ୍ତି, ହିରୋ ହିରୋଇନ ଫାଦର ଇଏ ସବୁ ପାର୍ଟ କରିବେ, ଆମର ତା ଭିତରୁ କୋଉ 4-5 ସିନ୍ ଛୋଟିଆ ଛୋଟିଆ ସିନ୍ ଦିଦି ପଦ ଡାଇଲଗ ସାର ପଡୁଛି, ତା ଧରି ବି ତାକୁ ନେଇକି ମାଡ଼ି ଯାକି ଚଳୁଛୁ ଆଉ। ମୁଁ ବି ଯେତେ ଜଣ ପ୍ରାୟ ମାନେ କମେଡି କଳାକାର ମାନଙ୍କର ଯେତେବେଳେ ବି ମୁଁ ଇଣ୍ଟରଭ୍ୟୁ ନେଇଛି, ସମସ୍ତେ ସେଇ ଗୋଟିଏ ମାନେ କମ୍ପ୍ଲେନ୍ ଆଣନ୍ତି, ସେଇ ଗୋଟିଏ ଅଭିମାନ ଗୋଟିଏ ଆଣନ୍ତି ଯେ ଯାତ୍ରାରେ କାହିଁକି ଆଉ କମେଡି ସିନ୍ ଧୀରେ ଧୀରେ କମିଯାଉଛି। ଆପଣ ଚିନ୍ତା କରୁଥିବେ, ଆପଣ ବର୍ତ୍ତମାନ ସମସ୍ତଙ୍କ ହାତରେ ମୋବାଇଲ, ଆଜ୍ଞା ଆପଣ ଦେଖନ୍ତୁ ବର୍ତ୍ତମାନ ଯଦି ୟୁଟ୍ୟୁବ ଖୋଲିଦେବେ ତାହେଲେ ମିନିମମ ବୋଧେ 200 ଚ୍ୟାନେଲ ଖାଲି କମେଡିର ହାସିବ ନାହିଁ, କମେଡି ଚ୍ୟାନେଲରେ ହିଁ ଆପଣଙ୍କର ସବୁଯାକ ଟିଆରପି ସବୁଯାକ କମେଡି ଚ୍ୟାନେଲ, ଯୋଉ ଯୋଉ ମାନେ ଆଜି ୟୁଟ୍ୟୁବରୁ ରୋଜଗାର କରୁଛନ୍ତି ସମସ୍ତେ କମେଡି ମାଧ୍ୟମରେ ରୋଜଗାର କରୁଛନ୍ତି, କିନ୍ତୁ ଯାତ୍ରାରେ କାହିଁକି କମେଡିଟା କମିଯାଉଛି ମୁଁ ବୁଝିପାରୁନି। ସେଇଟା ସାର୍ ବର୍ତ୍ତମାନ କଣ କହିବି ସାର୍, ଏଇଟା ତ ହଉଛି ବଡ଼ ଘର ବଡ଼ ଘୁମର କଥା, ଆମ କଥା ଆମେ କହିଲେ କୁଳ କୁଟୁମ୍ବ କହିଲେ ନ କହିଲେ କୁଳ ଭାସି ଯାଉଛି, ମୋ ପାଠକୁ ଛଡ଼ିଲାଣି ସଖି, ଆପଣ ସେଥିପାଇଁ ଆମେ ଆମ ମହତ୍ତ୍ୱକୁ ରଖିବାକୁ ଯାଉଛୁ, କାରଣ ବଡ଼ ବଡ଼ କଳାକାର କହିଦେଲୁ ବି ଚାକିରି ନାହିଁ, ଚାକିରି ନାହିଁ, ଏଇଟା ତ ଆପଣ ଜାଣିଛନ୍ତି, ଆଉ କ'ଣ କହିବି,
যাও আপনার চ্যানেল মাধ্যমে যেত আসিছি গোটে ছোটিয়া এই নাটকের গোটে ছোটিয়া ডাইলগ গোটে কৌছি কলা আর গাঁ ঈশ্বর বেহেরা ঝিও সে নীতি কলেজে যাচ্ছি কেহি লিখি ঠক ঠক করে ওটা ভোলে কলিজা থরাই দৌছি তার ঘোড়া লাঞ্জ পরি বাড় আছে চিলিকা পরি তা নীল নীতি গলা বেড়ু ছক জাম ধরুচি মাহাল মানটা কোন হেইছি টুকিটা হেইছি আউ এডিকে এডিকে গা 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 গাল তাকে ভাই বলি তা পছরে গোড়ে গোড়ে মুফি ফেনো মরি গলা আই বিশ্বাস কর তাকে দেখলা বেলকু মোর বা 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 কি মন মন বুঝি যাচ্ছে তা কিন্তু কোন কাইতা করে পটে সেটা হউনি হো হেলা আজি যাব পড়ে আনিছি মাহাল মান্ডা আর গুণিয়া কইছি তো টুকিটা গুণিয়ে মাহাল মান্ডা খালি কুয়ে দেখি মু টোটাল তো টুকি থিয়ারে থিয়ারে তো ধূলি গণনাটার মু থাকে ননা থাকে পার্বতী যে ননাঙ্ সেবা টিকি করে যেটি পাখে পাটি পড়ে আনা মতো কে কে কেঞ্চুয়া সেতু তো মোনা জিতেন্দ্র কুমার গাহাণ কেঞ্চুয়া হয়ে না সেত প্রদীপ সার সি হলে হচ্ছে মো প্রথম যাত্রা জগতের গুরু যিনি মো নাটা যাত্রা জগতের কেঞ্চুয়া করে দিয়েছেন তাঁকর এই গৌরা কাহিঁ কেঞ্চু নাটকের এই গৌরা হয়েছিল সেতু সে নাটকের মোটর কনেস্টেবল কেঞ্চুয়া পড়েছিল আর সেই নাটকর সে চরিত্রটি মোটর এমিটি ভালো লাগিছিল দর্শকক যে দর্শক ডাকলে কেঞ্চুয়া কেঞ্চুয়া মু জিতেন্দ্র নার ভিনেশ বর্তমান যাত্রা জগতের মু কেঞ্চুয়া নাম পরিচিত মানে কেমিতে কোন অনুভব করছেন মানে সেতবেলে সেই যে নারে থেলে অরিজিনাল নারে যে ডাকতেলে সেতবেলে খুশি লাগুতলা না বর্তমানে যাত্রা নারে যাত্রা নারে ডাকলা বেলে টিকে খুশি লাগে নিহাতি দর্শক মতে যেটা দর্শক হেলে মো ভগবান ডাকুছেন গাঁরে সে পুরা নারে ডাকুছেন নুয়া আধা অধা জিতু ডাকুছেন অধা কেঞ্চুয়া ডাকুছেন এ কেঞ্চুয়া শুনেছেন গাঁরে বি কেঞ্চুয়া ডাকিলেনি যা ভগবান করন্তু আম স্যার যে মতে এ নাটা কি পরিবর্তন করেছেন যাত্রার স্যার আমি পাঁচ সাত জন কলাকার যে কি মানে তাঁর অরিজিনাল নাম ভুলে যাই ধর বসন্ত সাহু জাপানি লেখা যাত্রা টাইগর দৈতান না তাঁর সব আগে যাত্রার ইয়ে মহেন্দ্র দাস ভিকুশে পরিচিত এইসব স্যার আউ স্যার কোণ কবি যা আপনার ইউট্যুব মাধ্যমে গোটে কথা কুছি স্যার আমি যেমনি যাত্রার কলা লাইনরে সব মিডিয়া বালা আসুচ্ছেন আপন হুতু কি মিডিয়া বালা হুতু কি ব্লগিং বালা হুতু সে আসি খালি কলাকার মানক বাইট নউছেন যদি আপনার আমার পছাদ পটে পড়ে যে মহানায়ক মানে যে আমার পেন্ডাল কাম করছেন আমার দশটা প্লেট হলে বি যাত্রায় তাঁর পারদর্শিতা আছে কারণ সে নকলে যাত্রা এটি হয়ে পড়ব না সেই মানক বাইতে যদি আপনি যে নিয়ে আপনার দেখাতে দর্শক মানে নিহতি লোকলোচন আসতে আমার যাত্রা আহরি সুদৃঢ় সুদৃঢ় আমি সবুলে আমি আমি সবুলে বি সমস্ত আমি নেই পকাও কিন্তু তাঁর সহ আমার টিকি যোগাযোগ হয়ে পে আমার টেন্ট কেমিতি তৈরি হচ্ছে আমি আসলা বেড়ে সে এ টেন্ট বালা আর ক্যাম্প পড়ে তেমকি আমার টেন্ট বালা সাথে টিকি যোগাযোগ হয়ে পড়ুনি সেপি কোণী টেন্টে যদি কিছু সুবিধা অসুবিধা হল তাহলে তাকে আমি নিশ্চিত ভাবে দেখাই চেষ্টা করু কারণ আমি আমি বি সেইভাবে ভাবে ছোট কলাকার আমি বি বিরাট বড় কলাকার নুহ তেমন আমি সবুলে ছোট জিনিসটা হি আখি সামনা আনু তো বর্তমান সমস্ত তো আসুচ্ছেন সমস্ত আমি বি নিজে দেখুছি আপনার বি নিজে ডান্স রু আসছেন আজ কলাকার আপনার গোটিয়ে কথা সবুলে মনে রাখিথে বা সবুলে লক্ষ্য বি রাখিথে কমিটি লোক আসবে কহবে আজ্ঞা টিকি ডান্সটা ভালো করবে গত বর্ষ ডান্স খারাপ হল বলে আমার বেপার কমি তো সেটি আমি প্রশ্ন করু যদি ডান্স পাই আপনার বেপার কমি যাই এবর্ষ ড্যান্সর্স মানকর কতটা ব্যানর মারিছ কত থর প্রচার গাড়ি এই এই ডান্স পিলা অনেক কি এই এই ডান্স হব বলি কত থর কইছেন আপনার তো সেই আর্টিস্ট মানকর না ডাকিলে সেই মানুষ সম্মান দেলে সেই মানুষ মানপত্র দেলে ফুলহার চড়াইলে উত্তরীয় দেলে বর্তমান ড্যান্স খারাপ হলে বেপার কাই কমি যাচ্ছি তা মানে গোটাই কথা প্রমাণ হয়ে যাচ্ছি যদি বেপার কমিছি তাহলে ড্যান্স খারাপ হচ্ছে যদি বেপার বড়ছি তাহলে নাটক ভালো যাও স্যার এইটা গোটে কথা কহিলে মানে এটা হচ্ছে মানে গুণাত্মক কথা ওড়িশার দর্শক বন্ধু মানে আপনার দেখুথিবে ইউটিউব চ্যানেল মানস স্যার মিটু স্যার সরি মিটু মানস স্যার আপনার মানে ভিতরকু ভিতরকু নিয়ে চিন্তা করতু যাত্রা জগৎ বঞ্চিছি তল কর্মচারী আরম্ভ করে বড় কর্মচারী পর্যন্ত সেই আগে তল তাপরে উপর তলু যাই আমি উপরকু যা এখানে দর্শক বন্ধু আসন্তু বড় কর্মচারীকর গোটে অনুপস্থিতি বেড়ে বেড়ে মেকআপ হয়ে যায় কিন্তু যদি পেন্ডাল ন বন্ধা হব তাহলে কিছু হয়েপারিব না এটা গোটে স্যার কথা কে আপনার হৃদয় মো তরফ বহুত বহুত প্রণাম স্যার ধন্যবাদ আউ কোণ কে দর্শক আউ দর্শক বন্ধু মানে কোণ কবি এবর্ষ স্যার কহিলে আমার গোটে ভাইরাল নাটক হয়েছি কত দুঃখ দেবু দেহের কালিয়া গোটে টাইটেল গীতর পদে গাইদেলে আজ্ঞা
সে গীত নাটকটি তো যেতে হয়েছি তা সহ আমার গীতটি একম স্যার দিয়েছেন রচনা গীত রচনা করছেন নিজে নাটক আশুতোষ মহাপাত্র স্যার গীতটি বহু বড়িয়া হয়েছে সে গীতর পদে গাই দেবছে স্যার যেতে কহিলেন কেতে দুঃখ দেবু রে কালিয়া কেতে দুঃখ দেবু রে কালিয়া প্রকৃতরে কালিয়া মহাপ্রভু আপনার কেতে দুঃখ দিয়েছেন বহু দুঃখ দিয়েছেন তারপরে দুঃখ ভিতরে যাও এতিক মতো খুশি লাগে স্যার যে মু দশ মানুষ হস বাঁটুছি আপনার যাবে বইঁশে সুর বইঁশ সুরের পদে কান্দিকি কেবে লোক কান্দিবে কিন্তু রাতে তিনটা অড়াইটা তিনটা সাড়ে চারটা পাঁচটার আমি যাই লোক হসাউছু লোক শোলে ঠিক হসবে সেটাই সেটি টিকিয়ে মজা লাগে আপনার এবার দুঃখ ভিতরে হসাইব চেষ্টা করছেন বা সেমতি কিছু গোটা পরিস্থিতি আছে আজ্ঞা আজ্ঞা আপনার দুঃখ রহিত আপনার মঞ্চ উপরে হসাউছি হ্যাঁ সেটা সেমতি গোটে দুঃখ পড়েছিল যেত মো বড় মা মতো পুরো করে নিয়েছিল মো বড় মা যেদিন মরিছেন সেদিন মু ধূলি পেটে থাকে আমি পাটি থাকে হচ্ছে বস্তা বড় মা দিন বেলা ডেট হল তাপর দিন দিন বারোটা পর্যন্ত সে তাঙ্ক লাস রহিলা মু নগলে শহ সৎকার হয়ে পাব নাই আমি যেতে ড্যান্স অভিনয় দুইটাঙ্ক করুলি যাত্রা ভাঙ্গিকি যাই ঘরে দুইটা বারোটা গোটে বেড়ে পৌঁছিলি তাহলে সেদিন রাত্রে বি মোর নাটক থাকে মু অভিনয় কলি তাহলে মন টিকে দুঃখ থাকে যা হোক যাত্রা জগতে চাকরি করছি বলে মানে বড় মা মরিগলে তাকে টিকিয়ে পানি তো দিয়েপারিনি মানে সব বি টিকিয়ে সৎকার করিপারিনি যা হোক ভগবান করতু সব লা মু যাই সৎকার কলি এইটা কিন্তু মোর কিন্তু মো বউ মরিবার গোটাই দিন পরে মু আসি পৌঁছিলি তাঠার বড় দুঃখ নাই তো এইভাবে ভাবে আমার গোটে ড্যান্স হয়েছি মা মা ড্যান্স গোটে হয়েছি কে কেবে দেখিছে কলাকার কান্দিবার সে কাহিকি সে গীতটা মা বলিকি করা হয়েছে সেটা কেতবে দেখলে যাত্রা স্বপ্ন বলে আপনার জানিবে যে প্রকৃতরে লক্ষ লক্ষ টাকা রোজগার করছেন আজ বিল্ডিং করছেন আজ বড় বড় গাড়ি চড়ুচ্ছেন সোনা চেন পকাইকি কলাকার মানে বুলুছেন কিন্তু সেই কলাকার মানুষ গোটিয়ে দুঃখ থাকে নিজের বাপা মাঙ্কর শেষ কর্মরে বি সেমানে পৌঁছি পারন্তি নি গোটিয়ে পটে চিতা গড়ুলা বেড়ে অন্য পটে সেমানে মঞ্চরে লভ সিন করন্তি এবং অন্য মানুষ মনোরঞ্জন করন্তি এবং অন্য মানুষ হস বাটন্তি দুঃখরে রহিকি মধ্যে মঞ্চ উপরে হসন্তি এবং মঞ্চ তলকু আসিলা পরে পুনি বাপা মাঙ্ক কথা ভাবিকি কান্দন্তি এই হচ্ছে কলাকার জীবন এই জীবনকে নিয়ে মু গোটে ড্যান্স করছি কে কেবে দেখছে কি কলাকার কান্দিবার মা উপরে মাটি চালি যাইছি যে যাত্রারে অভিনয় করু করু যাই মা পাখে পৌঁছি পারি সেইভাবে গোটে কাহিনী কি নিয়ে যাচ্ছি কেতবে যদি যাত্রা নিশ্চিত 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 না আমি শুনেছি স্যার মিটু স্যার কাম সব এক নম্বর হো দর্শক বন্ধু আমি ইউটিউব চ্যানেল সেমি ভালো পাওয়া লাইক করে দিও সবসক্রাইব করে দিও পুঁড়ি আউথে আসবি আপনার যদি লাইক কমেন্ট করবে তাহলে কিন্তু পুঁড়ি থাকে মিটু স্যার পাখ আসবে আপনার নয় নয় ডাইলগ কবি নয় নয় মজা করবে নমস্কার নমস্কার জয় জগন্নাথ।